পাখিঘর ইউটিউব চ্যানেলে আবার সবাইকে জানাই স্বাগত। যারা ইউটিউবে ভিডিওটি দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যারা ফেসবুকে ভিডিওটি দেখছো পেজটিকে ফলো করে নাও। বন্ধুরা, আমার যে প্রথম ভাঁড়ের যে বাচ্চাগুলো আমি দেখিয়েছিলাম 5টা বাচ্চা রয়েছে, তার মধ্যে দেখো 2টো বাচ্চা বেরিয়ে পড়েছে। আমি এদেরকে আর ভাঁড়ে ঢুকাইনি, এদের পালক হয়ে গেছে তাই। তো এখন ভাঁড়ের ভিতরে দেখা যাক বাকি পাখিগুলো কেমন অবস্থায় রয়েছে। দেখো এখনও 3টে বাচ্চা রয়েছে ভেতরে। 2টো বাচ্চার মোটামুটি হালকা হালকা ফেদার চলে এসছে এবং একটা পাখির এখন ফেদার আসেনি। তো বন্ধুরা, আমার এই সিজনে পাখির প্রোগ্রেস খুব ভালো হয়েছে। তো এই আমার ব্রিডিং ফর্মুলা বা আমি পাখি কীভাবে ব্রিডিংয়ে বসাই এর ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিও নিচে একটা কমেন্ট করে দাও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, আর ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও এই ধরনের ভিডিও দেখতে পারে। গুড বাই, স্টে হ্যাপি।